হ্যালো গাইস, হ্যাঁ এটা হলো নিসান পেট্রোল B8। তো এটা মূলত প্রবলেম ছিল সিলিন্ডার মিসফায়ারিং। তো মিসিং করতেছে, গাড়ি অনেক কাঁপাকাঁপি করতেছে, যে কারণে এটা স্ক্যানার করে নিলাম। তো দেখলাম যে ECM ইঞ্জিন কন্ট্রোল, তো এখানে নো ফল কোড, কোনো প্রবলেম নাই। স্ক্যানার করার পরে এই কম্পিউটার কোনো প্রবলেম পাইনি। তো যে কারণে আমি এটা প্রাথমিক যেভাবে চেক আপটা করবো সেটা ফার্স্ট টাইম করবো। কয়েলগুলো নিসান গাড়ির কিন্তু কয়েলে বেশি প্রবলেম হয়। তো এই পাশে চারটে, ওই পাশে চারটে, 8টা কয়েল আমি খুলে চেক করব কোনো লিক আছে কিনা। নিসানের কয়েল বেশিরভাগই আপনার কয়েলগুলো লিক হয়ে যায়, কয়েলের প্রবলেম হয়। তো যেহেতু কম্পিউটার স্ক্যানার করার পর কোনো প্রবলেম পাই নাই, তো আমি কারণে আমি চারোটা, এই সাইডের চারটে, ওই সাইডের চারটে, 8টা কয়েল খুলে চেক আপ করলাম। এই যে দেখেন একটা কয়েল খারাপ পাইলাম, এই যে দেখেন এখানে লিক হয়ে গেছে। তো যে কারণে গাড়িটা মিসিং করতেছিল, মিস ফায়ারিং করতেছিল, অনেক কাঁপাকাঁপি করতেছিল। নিসান গাড়ির, নিসান পেট্রোল হোক আর অন্য অন্য যেই গাড়ি হোক না কেন, নিসানের ভিতরে বেশিরভাগ এই প্রবলেমগুলো হয়, কয়েলগুলো লিক হয়ে যায়, মিস ফায়ারিংয়ের প্রবলেমগুলো। তো আপনারা যদি কম্পিউটার স্ক্যানার করে কোনো প্রবলেম না পান, কয়েলগুলো অবশ্যই খুলে এভাবে চেক আপ করবেন, কয়েল এই কোনো দিক দিয়ে লিক আছে কিনা। ওকে, বাই বাই।